টিভির বাচ্চা এটা হচ্ছে 7500 টাকা প্রোটেক্টর সিস্টেম। এটাতে আপনি বল মারেন যেটা মারেন ডিসপ্লে নষ্ট হবে না। মার্সেলের ফ্রিজ এটা 5000 টাকা অনলি 5000 টাকা। এটা 5000 টাকা সিঙ্গারের ইউজ করা। সানফ্লাওয়ার ফ্রিজ এটা 5000 টাকা আর 1000 টাকা কম 4000 টাকা অনলি 4000 টাকা। এটা হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে 9000 টাকা, এটাও 9000 টাকা, এটাও 9000 টাকা, এটাও 9000 টাকা, যেটা নেবেন 9000 টাকা, 12000 টাকা, 12000 টাকা। এটা হচ্ছে 10000 আর এগুলো সব 9000 টাকা। এটা হচ্ছে স্যামসাং এর RT27। যখন আপনি লাইন দিবেন এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। ফিক্স 16000 টাকা। আপনার চ্যানেলের জন্য আরো 5000 টাকা কম 20000 টাকা একদম পানির দামে দিয়ে দিব, জলের দামে। বিশাল ফ্রিজ এটা 500 লিটার। আমাদের থেকে নিলে আপনি মাথা ঘুরাই যাবে বললে বলবো 28000 টাকা। 28 এগুলো আবার মুভ করা যাবে, মানে উপরে নিচে মুভ করা যাবে। আইস বক্স আছে, এটা এখানে দুইটা পার্ট। এটা আবার নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ 25000 টাকা একদম কমায় ছাড়ে দিচ্ছি। জি এটা আমার নিজস্ব কুরিয়ার, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি প্রোডাক্ট নিজের হাতে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন ফ্রিজ, ওভেন, এসি এবং টিভি দেখতে পারবেন। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকে টিভি, ফ্রিজ, এসি এগুলো নিয়ে শুরু করব। আরো অনেক আইটেম আছে, ওয়াশিং মেশিন আছে। প্রথমে আমি আপনাদের টিভি দেখাই। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি এলজি অরিজিনাল 4K HD এলইডি টিভি। এটা মার্কেট প্রাইস 1,05,000 টাকা। জি আমাদের থেকে নিলে আপনি আপনার ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা সেল করতেছি। 38,000 টাকা। এটা 4K টিভি, এটা অরিজিনাল 4K অরিজিনাল এলজি, কোরিয়ান ফিটিং, কোরিয়ান অ্যাসেম্বলিং এবং অরিজিনাল কোরিয়ার প্রোডাক্ট। এটা যদি কেউ নকল প্রমাণ করতে পারে তাহলে 1 লাখ টাকা পুরস্কার আছে। এটা আপনার চ্যানেলের জন্য আরো 3000 টাকা কমে রাখবো। জি 35,000 টাকা রাখবো। এতদিন আমরা 38 করে সেল করছি, গতবারও 38 করে রেট দিছি, এখন আরো কমাই দিছি 3000 টাকা কম। এটা 5 বছর সার্ভিস থাকবে। আর যে কেউ গ্যারান্টি নিতে চায় তাহলে 1000 টাকা করে বাড়াই দিতে হবে। 1000 টাকা 1 বছর গ্যারান্টি দিতে, আর 5 বছর গ্যারান্টি দিলে 5000 টাকা বেশি দিতে হবে। আর এটা হচ্ছে 4K UHD এলইডি এলজির, তাও এলজি একই ব্র্যান্ড সেম সব কিছু। আপনার মডেল সাইজটা হচ্ছে 43 ইঞ্চি। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা। আর আমাদের থেকে নিলে আপনার ফিক্স 30,000 টাকা। জি আমরা এতদিন 30 করে সেল করছি দিয়ে, এখন আপনার চ্যানেলের জন্য আরো 2000 টাকা কমায় রাখবো। 28,000 টাকা, আরো 1000 টাকা কমায় রাখবো, 27,000 টাকা রাখবো। এটা 4K টিভি সেম, এটাও সেম ক্যাটাগরি। জি আর এটা হচ্ছে 4K ছাড়া স্মার্ট টিভি। এটা 43 ইঞ্চি, এটা পড়বে আপনার 22,000 টাকা। কোয়ালিটি কিন্তু সেম একদম। জি কোয়ালিটি সেম। এটা 4K ছাড়া, এটা 4K। আর এটাও সেম ক্যাটাগরির আপনার UHD 4K আলট্রা HD এলইডি। এটাও আপনার 28,000 টাকা। এটা মডেলটা ভিন্ন। এটা আপনার চ্যানেলের জন্য আরো 3000 টাকা কম, 25,000 টাকা রাখবো। জি 28,000 টাকা করে সেল, 25,000 টাকা রাখবো। আর এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি। এটা আজীবন ডিশ লাগবে না, ডিশ ছাড়া চলবে। জি ডিশ ছাড়া চলবে। এটার প্রাইস হচ্ছে আপনার মার্কেট প্রাইস 24,000 টাকা। জেনারেল টিভি, থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড। এটা আপনার চ্যানেলের জন্য রাখবো 13,000 টাকা। জি 13,000 টাকা। 1 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। আর গ্যারান্টি ছাড়া নিলে আর 1,000 টাকা কম, 12,000 টাকা। জি আর এটা হচ্ছে সিগো ব্র্যান্ডের টিভি। সিগো 5 গড়ি ছিল আগে। এই সিগো 5 ব্র্যান্ডের টিভি আপনার এটা মার্কেট প্রাইস হচ্ছে 28,500 টাকা। আমাদের থেকে নিলে 14,000 টাকা। 5 বছর ওয়ারেন্টি থাকবে আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1,000 টাকা কম। আর এটা হচ্ছে সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি টিভি। সিসি ক্যামেরা লাগিয়ে রাখছি। এটা হচ্ছে সোনি ব্রাভিয়া অরিজিনাল টিভি, অরিজিন জাপান, অ্যাসেম্বলিং হচ্ছে মালয়েশিয়া। এটা 14,000 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে 28,000 টাকা। এটা 40 ইঞ্চি। আর একটা টিভি আছে আপনার টিভির বাচ্চা, এটা হচ্ছে 7,500 টাকা। জি অনলি 7,500 টাকা। এলইডি টিভি আপনার পেন ড্রাইভ দিয়ে চলবে। আপনার চ্যানেলের জন্য আরো 500 টাকা কম। জি জি তারপরে এটা আছে, এটা 4K টিভি। এটা হচ্ছে 7610। এটা মডেল হচ্ছে আপনার 7610 4K আলট্রা HD টিভি। এটা মার্কেট প্রাইস হচ্ছে 75,000 টাকা।
আমরা আপনার চ্যানেলের জন্য রাখবো অনলি 30,000 টাকা। 30,000 টাকা জি এটা 4K জি 4K। আপনার চ্যানেলের জন্য আরো 2,000 টাকা কম, 2,000 টাকা রাখবো। 28,000 টাকা জটিল একটা টিভি। জি জি গ্যারান্টি সব জি জি 5 বছর ওয়ারেন্টি। 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 1 বছর প্যানেল ওয়ারেন্টি নিলে 1,000 টাকা বেশি। আর এটা হচ্ছে জেনারেল ডবল গ্লাস। ডাবল গ্লাস। জি এটা ডবল গ্লাস হচ্ছে আপনার কারোর সাথে যদি ঘরের মধ্যে ঝগড়া লাগে এটা ভাঙবে না। এটা ডিসপ্লে আপনার কি লোহা দিবার ডবল ডিসপ্লে, এটা হচ্ছে প্রোটেক্টর সিস্টেম। এটাতে আপনি বল মারেন যেটা মারেন ডিসপ্লে নষ্ট হবে না। অন্যান্য টিভিতে তো আপনার আঘাত লাগলে শেষ, ডিসপ্লে শেষ মানে টিভি শেষ। এটা একটা ডিসপ্লের দাম আর একটা টিভির দাম সেম। এটাতে কিন্তু আপনার যা কিছু দিয়ে গে করে আপনার নষ্ট হবে না। দাম কেমন এটা? এটা মার্কেট প্রাইস হচ্ছে 29,900 টাকা, আর আমাদের থেকে নিলে 14,000 টাকা। 14,000 টাকা জি টিভি জি ডাবল গ্লাস। জি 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 এটা হচ্ছে ওয়ারেন্টি কেমন? ওয়ারেন্টি হচ্ছে 5 বছর, আর গ্যারান্টি নিলে 1,000 টাকা বেশি। জি আর এর সেম, এটাও সেম টিভি 4K অ্যান্ড্রয়েড টিভি এলইডি। জেনারেল। জি এটাও একই সেম দাম 14,000 টাকা। আর এটা হচ্ছে এলজি 40 ইঞ্চি, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 43,000 টাকা, আর আমাদের থেকে নিলে ফিক্সড আপনার 20,000 টাকা পড়বে। 20,000 টাকা টিভি। জি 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 এটা আপনার চ্যানেলের জন্য আরো 2,000 টাকা কম, কি বলেন 18,000 টাকা টিভি? 18,000 টাকায় টিভি 40 ইঞ্চি। 40 ইঞ্চি। জি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। আর এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের এসি অকশনের। এখন তো ভাই শীতকাল দাম কম থাকে। জি এটা অনেক কম থাকবে। আপনার মার্কেট প্রাইস দ্যাট টন, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 65,000 টাকা, আর আমাদের থেকে নিলে 30,000 টাকা, অনলি 30,000 টাকা। এগুলো থেকে ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি সব দিব। আর এটা হচ্ছে আপনার এক টন, এটা মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা, আর আমাদের থেকে নিলে আপনার 20,000 টাকা, অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা। জি এটা হচ্ছে 2 টনের। এটা মার্কেট এটা ইনভার্টার সিস্টেম, 60% বিদ্যুৎ এনার্জি সেভিং, আপনার বিদ্যুৎ সাশ্রয়। আপনার এটা পড়বে মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা, আর আমাদের থেকে নিলে আপনার 40,000 টাকা, অনলি 40,000 টাকা। ওয়ারেন্টি 5 বছর, আর গ্যারান্টি দিলে 1,000 টাকা পারবে। আর এটা হচ্ছে ওয়ালটনের অকশনের টিভি, অকশনের এসি। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে 45, আর আমাদের থেকে নিলে আপনার 15,000 টাকা, অনলি 15। আর এটা হচ্ছে ফ্রিজ। আমরা ফ্রিজের দিকে যাচ্ছি তাহলে। জি এটা হচ্ছে ফ্রিজ। আচ্ছা। এটা হচ্ছে স্যামসাং, হ্যাঁ স্যামসাং এর অকশনের ফ্রিজ, নতুন মাল, কোনো ইউজ হয় নাই, একদম নতুন মাল। সুন্দর ফ্রিজ আমাদের। জি। এস বড় নাকি ভাই? জি এটা এসএস বডি। আচ্ছা। কোন ব্র্যান্ডের এটা? স্যামসাং। হ্যাঁ এটা স্যামসাং এর, এটা 85,000 টাকা মার্কেট, আর আমাদের থেকে নিলে অনলি 25,000 টাকা, 25,000 টাকা। অনলি 25,000 কি টাকা। বলেন ভাই? জি আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে আপনার, সুন্দর একটা হ্যাঁ এটা হচ্ছে গ্লাস ডোরের। এটা মার্কেট প্রাইস আপনার 42,000 টাকা, আর আমাদের থেকে নিলে 28,000 টাকা। 28,000 টাকা। হ্যাঁ 5 বছর গ্যারান্টি থাকবে, 12 বছর ওয়ারেন্টি থাকবে। 12 বছর ওয়ারেন্টি। জি জি কি বলেন? জি আজকে তো আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ আজকে কমাই দিচ্ছি সবগুলা এসি ফ্রিজ টিভিতে অনেক কমাই দিচ্ছি। আচ্ছা। তো এটা কোন ব্র্যান্ডের? এটা হচ্ছে সিঙ্গার। সিঙ্গারের। এটা পড়বে আপনার এটা পড়বে 16,000 টাকা, এমনি মার্কেট প্রাইস হচ্ছে 29,000 টাকা। কত লিটার এটা? এটা হচ্ছে 220 লিটার, 220 লিটার 16,000 টাকা। 16,000 টাকা। জি নতুন গ্লাস ডোরের, গ্লাস ডোর ফ্রিজার। ওয়ারেন্টি থাকবে 10 বছর ওয়ারেন্টি থাকবে। 10 বছর ওয়ারেন্টি। জি এটা হচ্ছে স্যামসাং এর RT27 মডেল। এটা অপশন কোম্পানি থেকে অপশনে আসছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা, আর আমাদের থেকে নিলে 16,000 টাকা। আচ্ছা এটা কি আপনার স্ক্রিন টাচ? জি স্ক্রিন টাচ। এটা অর্ধেক দাম। এটা হচ্ছে এখানে যখন আপনি লাইন দিবেন, এখান থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। তো এটার দাম কত রাখছেন? ওয়ারেন্টি 10 বছর দিব। আপনার মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা, আর আমাদের থেকে নিলে আপনার ফিক্স 16,000 টাকা। 16,000 টাকা জি। স্ক্রিন টাচ টিভি। জি জি কি বলেন ভাই? বিকো। এটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ড বিকো, একদম ফ্রেশ প্রোডাক্ট। এখানে কিন্তু লাইটিং একটা আছে জি সুন্দর। এখানে নীল লাইট জ্বলবে। হ্যাঁ সুন্দর একটা ফ্রিজ। জি এটা ওয়ারেন্টি সহ আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা, আমাদের থেকে নিলে 24,000 টাকা, 24,000 অনলি 24,000 টাকা। কি বলেন? সুন্দর একটা ফ্রিজ। জি আর এটা হচ্ছে ওয়ালটনের 12 বছর গ্যারান্টি সহ থাকবে, কম্প্রেসার 12 বছর গ্যারান্টি। কোম্পানি দিবে নাকি আপনারা? এটা মার্সেলের, মানে আপনার ওয়ালটন কোম্পানির প্রোডাক্ট, মার্সেল কোম্পানি আর কি। মার্সেল ওয়ালটন আর বি গ্রুপের পণ্য। আপনার এটা মার্কেট প্রাইস হচ্ছে 31,900 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা। এটা 12 বছর গ্যারান্টি থাকবে। কারণ এটা অপশনের জন্য। না এটা অপশন না, এটা হচ্ছে ডিসকাউন্টেড। আচ্ছা ডিসকাউন্ট রেট। জি। আর আগেরগুলো অপশন। জি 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 আর ওয়ারেন্টির ব্যাপারটা মানে মনে করেন যে কিভাবে নিবে মানুষ? ওয়ারেন্টি কোম্পানি থেকে সরাসরি হোম সার্ভিস পাবে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেগুলো মনে করেন যে নরমাল অপশনের জি। আপনারা আলাদা নিয়ে আসছেন জি, জি। আপনাদের দোকান আসতে হবে। যেগুলো না আমাদের দোকান আনতে হবে না, এটা কোম্পানি, যেগুলো কোম্পানি সার্ভিস দিবে আর যেগুলো আমরা ওয়ারেন্টি দিব ওইগুলো আমাদের লোক গিয়ে, আমার টেকনিশিয়ান আছে, সার্ভিস সেন্টার আছে, আমার 2টা সার্ভিস সেন্টার আছে চিটাংয়ে। আপনার 20 কিলোমিটারের ভিতরে হচ্ছে ফ্রি সার্ভিস পাবে, বাসা গিয়ে হোম সার্ভিস। 20 কিলোমিটার পরে হয় তাহলে গাড়ি ভাড়া দিতে হবে। যদি চট্টগ্রামের বাইরে হয় তাহলে জি পাঠিয়ে দিতে হবে, জি জি তাহলে ভালো মতো পাবে গ্যারান্টি। জি জি এরপর একটা এলজি ফ্রিজ, এটা হচ্ছে এলজি ফ্রিজ, এটা মার্কেট প্রাইস হচ্ছে, জি এটা মার্কেট প্রাইস হচ্ছে 85,000 টাকা। বিরাট, এটা কত লিটার ভাই? জি এটা হচ্ছে আপনার 380 লিটার। 380 লিটার, জি অনেক বিরাট। এটা হচ্ছে আপনার বিকো ফ্রিজ, ইতালিয়ান ব্র্যান্ড কোম্পানির। আচ্ছা, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 85,000 টাকা, আর আমাদের থেকে নিলে আপনার 24,000 টাকা, 24,000, আরো 2,000 টাকা কম, 22,000 টাকা। 22,000 টাকা। জি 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 আর টিভি, টিভি, হ্যাঁ এটা এলজি টিভি অনেক ইনটেক প্যাকেট, হ্যাঁ এখানে অনেকগুলো আছে। এলজি টিভি লোগোটা একটু ভালো করে দেখেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে অরিজিনাল কিনা ডুপ্লিকেট। এলজি জি স্মার্ট টিভি। এটা স্মার্ট 4K। এটা মার্কেট প্রাইস 65,000, আমাদের প্রাইস 25,000 টাকা, আরো 3,000 টাকা কম, 22,000 টাকা। 22,000 টাকা। আর একটা আছে সিঙ্গার ব্র্যান্ডের। সিঙ্গেল জি জি এটা অ্যান্ড্রয়েড টিভি। এটা মার্কেট প্রাইস হচ্ছে 45,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা। অনলি 20,000। ওয়ালটনের প্রোডাক্ট এটা, কত ইঞ্চি এটা? এটা হচ্ছে 32 ইঞ্চি। এটা মার্কেট প্রাইস থেকে 38% কম। 38%। জি 38% কম, এটা মার্কেট প্রাইস থেকে 38% কম দিয়ে আমাদের 15,000 টাকার মতো পরে আমরা এটা 13,000 টাকা রাখবো, অনলি 13,000 টাকা। 5 বছর প্যানেল ওয়ারেন্টি পাবে, কোম্পানি থেকে সরাসরি পাবে। তারপর ইঞ্চি ওয়ালটনের, এটা 40 ইঞ্চি, 5 বছর প্যানেল ওয়ারেন্টি পাবে কাস্টমার, কোম্পানি থেকে পাবে। এটা মার্কেট প্রাইস থেকে 38% কম। জি এটা হচ্ছে এলজি 4K ইউএসডি এলইডি টিভি, অরিজিনাল 4K আচ্ছা, এইচডিআর প্রো। এটা আপনার আইপিএস 4K ডিসপ্লে। এটা 75,000, আমাদের থেকে নিলে 28,000 টাকা পড়বে, 28,000 টাকা। আরো 3,000 টাকা কম, ওরে ভাই, খালি কমের উপর কম। 25,000। এখানে আরো অনেকগুলা টিভি আছে, মানে কোনো ব্র্যান্ড পছন্দ হলে আপনাকে যোগাযোগ করলে আপনি দিতে হ্যাঁ পারবেন। দিতে পারবে, সমস্যা নাই। ওয়ালটন খুব ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, মার্কেট প্রাইস হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা। জি আমাদের থেকে নিলে আপনার 28,000 টাকা, 28,000 টাকা। আপনার চ্যানেলের জন্য আরো 5,000 টাকা কম, 23,000 টাকা, একদম পানির দামে দিয়ে দিব, জলের দামে। আর এটা হচ্ছে 28,000 টাকা, মার্কেট প্রাইস 45,000 টাকা। এটা 5 বছর গ্যারান্টি থাকবে, 12 বছর ওয়ারেন্টি থাকবে, সেম এটা তো একই ওয়ারেন্টি গ্যারান্টি। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, এটা হচ্ছে ওয়াশিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে গ্লাস টাইপ হবে, আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে পড়বে, এটা সাথে সাথে পড়বে, আস্তে আস্তে বলবো। হ্যাঁ আস্তে আস্তে পড়বে। এটা মার্কেট প্রাইস 65,000 টাকা, ওরা ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা বিক্রি করতেছে, আর আমরা বিক্রি করতেছি 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা। জি অনলি 20,000 টাকা। কি বলেন? এটা কোনো ইউজ হয় নাই, শুধু স্কেচের কারণে এগুলো আমাদের কাছে চলে আসে। অপশনে দিয়ে এরপর জি নিয়ে নেন। জি জি একদম ইনটেক্ট ফ্রেশ প্রোডাক্ট। আর এটা হচ্ছে, এটাও সিঙ্গারের, আচ্ছা, এটাও ফ্রেশ প্রোডাক্ট। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার, এটা 70% ডিসকাউন্ট দিয়ে আপনার 22,000 টাকা পড়বে, অনলি 22,000। অনলি 22,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? ওয়ারেন্টি 5 বছর থাকবে, মোটর গ্যারান্টি 5 বছর। শোরুমটাতে সেম। জি সেম। মেইন তো মোটরটাই। জি জি আচ্ছা, তাহলে আমরা ওই শোরুমটাতে। ওই শোরুমে থাকবে। এগুলো 70% কম, একদম 9,000 টাকা, পাইকারি লাগলেও দিতে পারবো। জি একদম 9,000 টাকা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা 13,000 টাকা, এলজি কোম্পানির অরিজিনাল এলজি, 13,000 টাকা, 13,000 টাকা। চালা চালা রাখছেন জি জি এটা টেস্টিং করে রাখছি। একটু, এখানে এর কারণে কমিয়ে। হ্যাঁ এগুলো স্কেচের কারণে প্রাইসগুলো একটু কম আর কি। আর এটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা। জি অনলি 10,000, 220 লিটার। 220 লিটার। জি আর এটা হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা। অনলি 9,000 টাকা। জি এগুলো অপশনের ফ্রিজ, আচ্ছা, 9,000 টাকা। এর তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এত বড় ফ্রিজ দেখেন, এটা ইউজ করা মার্সেলের ফ্রিজ, এটা 5,000 টাকা অনলি, 5,000 টাকা। অনলি 5,000 টাকা। কি বলেন ভাই? জি এর তো ওয়ারেন্টি দিবেন? ওয়ারেন্টি থাকবে, সার্ভিস দিব, সার্ভিস ওয়ারেন্টি, ইউজ করা আর কি, কাজ বাসায় ইউজ করছে। আর এগুলো হচ্ছে 9,000 টাকা, এটাও 9,000 টাকা, এটাও 9,000 টাকা, এটাও 9,000 মানে টাকা, যেটা নিবেন না 9,000 টাকা। আরে হ্যাঁ এগুলো হচ্ছে 12,500 টাকা, এই দুইটা
এগুলো বড় সিঙ্গারের। গ্লাস ডোর এগুলো জি সব গ্লাস ডোর এই সিঙ্গারের 12,000 টাকা 12,000 টাকা। এটা হচ্ছে 10,000 আর এগুলো সব 9,000 টাকা। সব 9,000 এগুলো সব 9,000 দেখেন এগুলো। সব 9000 টাকা। হ্যাঁ এটা হচ্ছে 14,000 টাকা। এটা সিঙ্গারের তো এগুলোতে কি এগুলো ইউজ হয় না নতুন? না, এগুলো হচ্ছে অপশনের আর এটা হচ্ছে ডিসকাউন্টের। আর এটা পড়বে 13,000 টাকা। 13000 টাকা। জি অনলি 13,000 টাকা। সুন্দর একটা ফ্রিজ। এটা কি নতুন ফ্রিজ? জি নতুন ফ্রিজ অপশনের আর কি। অপশনাল মাল। জি আর যেগুলো 9000 টাকা বলছেন এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? ওগুলো 10 বছর ওয়ারেন্টি থাকবে। 10 বছর দিয়ে জি দিবেন? জি আর এটা পড়বে আপনার 10,500 টাকা। 10500 টাকা। জি অনলি 10,500 টাকা। এটা কি ইউজ না নতুন? ইউজ না, এটা অপশনের মাল। এই আজকে দাগ এগুলোর কারণে অপশন। আর এটা হচ্ছে ইউজ করা, দোকান ছেড়ে দিছে আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে 10,500 টাকা। 10500 টাকা। জি আইসক্রিমের ফ্রিজ। তো কত লিটার ভাই? এটা হচ্ছে 250 লিটার 250 লিটার। 250 লিটার। আচ্ছা। তো একদম কম দামে দিচ্ছেন। জি এটাও 9,000 টাকা। জি এটা 12,500 টাকা। এগুলো তো বিদেশি মাল না? জি এগুলো বাইরের মাইওয়াল। আর ভীষণ এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখাইলাম না। বিক্রি হয়ে গেছে? শেষ। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের অপশনের ফ্রিজ। এটা হচ্ছে মার্কেট প্রাইস 45,000 টাকা, আমাদের থেকে নিলে 18,000 টাকা। 18000 টাকা। আপনার চ্যানেলের জন্য আর 3,000 টাকা কম। আরো 3000 টাকা কম। 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা 5,000 টাকা সিঙ্গারের ইউজ করা। কি বলেন ভাই? জি 5000 টাকা জি অনলি 5,000 টাকা। এটা কত লিটার? 250? এটা 250। আর এটা হচ্ছে 12,000 টাকা। 12000 টাকা। জি এটা মাইওয়ানের ফ্রিজ 12,000 টাকা। এটা ইউজ না নতুন? এটা হচ্ছে নতুন অপশনের মাল। আচ্ছা। জি মানে ওই থাকতে থাকতে একটু পুরনো হয়ে জি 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 এটা কত দিবেন? এটা 12,000 টাকা, আপনার চ্যানেলের জন্য 10,000 টাকা। অনলি 10000। অনলি 10,000। অনেক সুন্দর ফ্রিজটা। আর এটা হচ্ছে মাইওয়ানের, এটা মার্কেট প্রাইসের থেকে আপনার প্রায় 70% কম। 70% 70% কম 13,000 টাকা। গ্লাস ডোর ফ্রিজ, গ্লাস ডোর। সুন্দর ফ্রিজ। এগুলো পাইকারি লাগলেও দেওয়া যাবে। পাইকারিও দিতে পারবেন? জি আরো জি কমবে দাও। জি আরও কমবে। এটা হচ্ছে 9,500 টাকা। ওরে ভাই ফ্রিজটা তো অনেক সুন্দর। জি অনেক সুন্দর। নতুন এটা? জি জি আচ্ছা, তালা সিস্টেম। জি লক টক সব আছে। এটা তো ওয়ারেন্টি দিবেন? ওয়ারেন্টি আছে, 10 বছর ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে বস। ওরে আল্লাহ, বস কোম্পানি। হ্যাঁ বস কোম্পানি, এটা বাইরের কোম্পানি আর কি। এটা অপশন আসছে, এটা নিটল কোম্পানির আর কি। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 26,000 টাকা, আমাদের প্রাইস 13,000 টাকা। 13000 টাকা। জি আর 1,000 টাকা কম রাখবো, 12,000 টাকা। জি এটা কত লিটার? এটা হচ্ছে 220 লিটার। 220 লিটার। আর এটা হচ্ছে বিশনের ফ্রিজ। বিশন 250? জি 250। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে। 10 বছর। জি সারা বাংলাদেশে কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে। ডাইরেক্ট কোম্পানি। হ্যাঁ কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে 10 বছর। যারা নেবে সবকিছু কাজ করবে। হ্যাঁ হ্যাঁ লিখে দেবো। এটা কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবে, কোম্পানি থেকে সরাসরি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে। 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা। ওয়ারেন্টি মানে কার্ড এগুলো সরাসরি কোম্পানি থেকে নিয়ে কোম্পানি থেকে এগুলো হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা ডিসকাউন্টে আমরা আনি, এনে আমরা 50% ডিসকাউন্টে আনি সেল করি আর কি। এটা মার্কেট প্রাইস থেকে আপনার 50% কম। কম থাকে আপনারা আর ডাবল কমাই দেন। জি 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 এটা মার্কেট প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার 17,000 টাকা। 17000 অনলি 17,000। এটা 15,000 টাকা। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 10 বছর গ্যারান্টি আছে। সুন্দর ফ্রিজ। 50% আর এটা হ্যাঁ এটা সিঙ্গারের ফেস্টিভ্যাল ফ্রিজ। এটা মার্কেট প্রাইস থেকে অর্ধেক দাম। অর্ধেক দাম দিয়ে আপনার 14,000 টাকা। 14000 টাকা। জি অনলি 14,000 টাকা। আর আনকমন একটা ফ্রিজ দেখায় আপনাকে, এটা হচ্ছে স্যামসাংয়ের। স্যামসাং এর। হ্যাঁ মার্কেট প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। আচ্ছা। এটা আপনার আমাদের কাছ থেকে নিলে ফিক্সড 60,000 টাকা। 60000 টাকা জি ডাবল ডোর। জি আপনার চ্যানেলের জন্য আরো 5,000 টাকা কম। 55 অনলি 55। নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। নন ফ্রস্ট প্লাস ইনভার্টার। ইনভার্টার আচ্ছা আচ্ছা। খুব সুন্দর। জি এর তো লাইটিং টাইটিং আছে। জি সব আছে সব আছে। মানে যারা নিবে একটু কষ্ট করে দেখা দিবেন। হ্যাঁ দেখা দিবে আর সমস্যা নেই। ভিতরে স্ক্রিন টাচ না? হ্যাঁ স্ক্রিন টাচ। এটা টাচের উপরে কাজ করে, কেন টেম্পারেচার গুলো ওটা আমার টাচের উপরে। আচ্ছা আচ্ছা। সুন্দর একটা fridge। জি আর এটা দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর ফ্রিজ। মার্কেট প্রাইস থেকে 3 ভাগের 1 ভাগ দাম। 3 ভাগের 1 ভাগ। জি মানে বিশাল ফ্রিজ। এটা 500 লিটার। 500 লিটার। জি এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,10,000 উপরে। আমাদের থেকে নিলে আপনি মাথা ঘুরাই যাবে বললে। বলবো বলেন না। 28,000 টাকা। 28000 টাকা। বললে 28 ইউজ হয় নাই, একদম ইনটেক মাল। মানে ওই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর থাকবে। আপনার এই দাগগুলোর কারণে এগুলো কোম্পানি অপশনে দিয়ে দিছে। তারপরে এটা তোশিবা জাপানি ফ্রিজ। জাপানি fridge। অরিজিনাল জাপান, জাপান অ্যাসেম্বলিং ও জাপান। আচ্ছা নতুন
নতুন নাকি? হ্যাঁ একদম নতুন, দেখেন ওরে একদম ভাই, নতুন। ভিতরে তো জোস। হ্যাঁ একদম নতুন। খুব সুন্দর। এটা অলরেডি 3টা থেকে 2টা সেল হয়ে গেছে, আর একটা আছে আনকমন ফ্রিজ। এটা অনেক বিশাল, 550 লিটার। তো অনেকগুলো। হ্যাঁ তাক অনেকগুলো। সুন্দর সুন্দর এখানে। হ্যাঁ এগুলো পাঁচ এগুলো box। এগুলো আবার মুভ করা যাবে, মানে উপরে নিচে মুভ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উপরে এখানে কয়টা পার্ট? হ্যাঁ এখানে হচ্ছে আইস বক্স আছে, এটা এখানে 2টা পার্ট। এটা আবার নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। আচ্ছা। বিদ্যুৎ বিল একদম কম আসবে, 150 টাকার উপর আসবে না। কি বলেন? মানে মাসে 150 টাকা, হ্যাঁ পুরো মাসে 150 টাকার উপর আসবে না। এটা ইনভার্টার ফ্রিজ, 71% বিদ্যুৎ সাশ্রয়। এটার দাম কেমন রাখবেন? এটা তো আরো মাথা ঘুরে যাবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,40,000 টাকা, আমাদের থেকে নিলে অনলি 30,000 টাকা। 30,000 টাকা। জি, আপনার চ্যানেলের জন্য আরো 5,000 টাকা কম, 25,000 টাকা। 25,000 টাকা একদম কমে ছাড়ে দিচ্ছি। আচ্ছা। কাস্টমারের মাথা ঘুরাই ফেলবো আজকে। বাসা কেমন যাবে মাথা ঘুরে গেলে? এটা হচ্ছে 5,000 টাকা। কি বলেন ভাই? এটা তো আপনার সমান ফ্রিজ। জি, এটা হচ্ছে 5,000 টাকা দিয়ে দিবেন? হ্যাঁ এটা ইউজ করা। ইউজ করার জন্য জি 5,000 টাকা। 5,000 টাকা। ওয়ারেন্টি কেমন দিবেন এটা? ওয়ারেন্টি একদম আপনার 100% ওয়ারেন্টি পাবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, বাসায় গিয়ে সার্ভিস করে মানে দিব। আপনাদের থেকে পাবেন। জি, পার্টস লাগলে কাস্টমারের আমরা সার্ভিস দিয়ে দিব। আচ্ছা আচ্ছা। মানে সার্ভিস ওয়ারেন্টি জি সার্ভিস ওয়ারেন্টি, আর গ্যারান্টিও দিতে পারবো। গ্যারান্টি দিলে 1,000 টাকা বেশি, 1,000 টাকা। সম্পূর্ণ খরচ আমাদের 1,000 এক টাকা। বছরের guarantee। 1 বছর, আর 5 বছর গ্যারান্টি দিলে 5,000 টাকা বেশি। তো ওটা আমি তাহলে যেটাই না, বলে দিব ভাই। হ্যাঁ সমস্যা নাই। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা অনলি 8,000 টাকা। অনলি 8,000 টাকা। 8,000 টাকা। ওয়াশ এন্ড ড্রাই। জি ওয়াশ অ্যান্ড ড্রাই দুইটাই আছে। সুন্দর। জাস্ট একটু গ্লাসটা ফাটা। হ্যাঁ গ্লাসটা ফাটার কারণে দামটা কম। এটা মার্কেট প্রাইস হচ্ছে 18,000 টাকা, আর এটা 6,000 টাকা। 6,000 টাকা ওয়াশিং মেশিন। জি ওয়াশিং মেশিন। Warranty এটা যারা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য এটা ঠিক আছে। এটা তো ওয়ারেন্টি দিবেন? জি ওয়ারেন্টি থাকবে 5 বছর। সার্ভিস ওয়ারেন্টি। জি সার্ভিস ওয়ারেন্টি, একদম ফ্রেশ প্রোডাক্ট। আর এটা হচ্ছে স্যামসাং এর। আচ্ছা। সুন্দর। জি এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস থেকে 50% কম, 14,000 টাকা। হ্যাঁ মার্কেট প্রাইস 30,000 টাকা। এটা হচ্ছে 10,000 টাকা 10,000 টাকা। সিঙ্গারের, একদম ফ্রেশ। একদম ফ্রেশ, কোনো জি সমস্যা নাই। জি এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখার দরকার নাই। এটা হচ্ছে সিঙ্গারের। সিঙ্গারে। এবার সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ এটা হচ্ছে গ্লাস ডোর, নতুন। একদম নতুন ফ্রিজ। এটা হচ্ছে আপনার অকশনে আসছে আর কি, মানে এসকেস এগুলোর কারণে এখানে আমাদের শোরুমে চলে আসছে 50% কম দিয়ে আমরা 14,000 টাকা। 14,000। এটা আমরা লোকালি এখানে সেল করতে 16,000 টাকা, 16,000। কিন্তু আপনার চ্যানেলের জন্য 14,000 টাকা। জি লোকাল মানে এখানে লোকাল যে কাস্টমারগুলো আছে। আর এটা হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে। এটা সেম পাবে না মানুষ? হ্যাঁ পাবে, অর্ডার করলে এটা সেম প্রোডাক্ট দিতে পারবো, সমস্যা নাই। আমার কাছে তো প্রতিদিনই প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। ইউজ মাল। জি এটা হচ্ছে অপশনের, আচ্ছা অপশন। ইউজ হয় নাই। এটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট। অনেক জি বিশাল ফ্রিজ। জি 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 এটা মার্কেট প্রাইস থেকে আপনার 70% কম। 70%। জি অনলি 70% কম থাকবে। আপনার চ্যানেলের জন্য আপনার আরও 2,000 টাকা কমাই দিব, মানে আপনার 18,000 টাকা বিক্রি করি, 16,000 টাকা, আরও 2,000 টাকা কম, কি বলেন ভাই? 14,000 টাকা। এটা হচ্ছে নতুন ফ্রিজ, একদম 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে। এটা মার্কেট প্রাইস থেকে আপনার 50% কম, 15,000 টাকা অনলি। 15,000। 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ। তারপর এটা আর এটা হচ্ছে 12,000 টাকা, আপনার চ্যানেলের জন্য 2,000 টাকা কম। অপশনের ফ্রিজ বাইরে, হ্যাঁ 10,000 টাকা। আর এর পাশেরটা 16,000 টাকা, 16,000 অনেক বড় বিশাল ফ্রিজ। হ্যাঁ, দূর থেকে দেখানো হচ্ছে। হ্যাঁ আর ওই পাশে যেটা আছে এটা সানফ্লাওয়ার ফ্রিজ, এটা 5,000 টাকা। 5,000 টাকা। আর 1,000 টাকা কম, 4,000 টাকা। 4,000 টাকা ফ্রি। অনলি 4,000 টাকা। আমার নিজের ট্রান্সপোর্ট, নিজের গাড়ি, নিজের ড্রাইভার, সব কিছু নিজের। আপনি সারা বাংলাদেশে যারা পাইকারি নিতে চায়, আমার নিজের ট্রান্সপোর্ট দিয়ে আমি নিজে পৌঁছে দিব, আচ্ছা এটা হচ্ছে কোনো সমস্যা নাই। বিএস কুরিয়ার। প্রয়োজন হলে আমি নিজে চলে যাবো, আমি নিজেও গাড়ি চালাতে পারি, আচ্ছা। আমি নিজেও ড্রাইভারি করি মাঝে এখানে মধ্যে। লোকেশনটা একটু বলে দেন ভাই। এইখানে লোকেশন হচ্ছে পুরাতন চানগাতানা, সরবতুল্লাহ পেট্রোল পাম্প আর এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে। আর আপনার চট্টগ্রাম জিসির মোড় থেকে যদি আসে তাহলে আপনার বদ্দারহাট হয়ে পুরাতন চানগাতানা, সরবতুল্লাহ পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে বললে যে কোনো কেউ দেখা দিবে। অথবা আপনার গুগলে চার্জ দিলে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স গুগলে যদি লোকেশনে ট্র্যাক করে তাহলে আমাদের দোকানের লোকেশন চলে আসবে, ডাইরেক্ট লোকেশন মোবাইলে দেখে চলে আসতে পারবে তো ভাই, একদম। আজকে অনেক কষ্ট দিলাম, আবার আসবেন ইনশাআল্লাহ। জি আর আমাদের যতগুলো নাম্বার আছে সবগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ভিডিও কল দিয়ে সরাসরি যখন যেটা আসে মাল ওইটা লাইভ দেখতে পারবে। অনেক সময় দেখা যায় ভিডিও করে 2 দিন পর আমাদের প্রোডাক্টগুলো নাই, ওই কারণে দেখা যায় কি কাস্টমার অনেক সময় বিভ্রান্তি হয়ে যায়। আমাদের একটু কষ্ট করে হলেও আমাদের ওই যে নাম্বারগুলো দেওয়া আছে ওইগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে, ওপেন থাকে সকাল 10টা থেকে রাত 10টা, এর আগে কেউ ফোন দিলে পাবেন না।
সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে যদি কেউ ফোন দেয় ভিডিও কলে যে মালগুলো আছে ওইগুলো দেখতে পারবে। জি, এটা আমার নিজস্ব কুরিয়ার। আমার আরও গাড়ি আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আমি প্রোডাক্ট নিজের হাতে পৌঁছে দিব, কোনো সমস্যা নাই। ওকে ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। জি, ওয়ালাইকুম আসসালাম।